যেতে যে রাজ্যে ঢুকে ভোটে যেতে শুধু বাংলায় ঢুকে হেরে গেল এদের বড় রাগ তৃণমূলের বিজয়া সম্মেলন থেকে কর্মীদের এক হয়ে চলার ডাক দিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য উত্তর প্রদেশে অখিলেশ যাদবকে হারিয়ে দিলাম ये बंगाल में कौन लड़की है जिसको हम हरा नहीं सकते इधर राग इधर जाला एक पांच फुट दो इंची हवाई चप्पल पड़ा मे আমাদের মতো শুট ফুট পড়া বাবুদের হারিয়ে দিল এই জ্বালা চিরবিরুনি রোজ রাত্রি বেলা রাজ্যের দলীয় নেতৃত্বের ঘোষিত কর্মসূচি অনুযায়ী পুরুলিয়ার ঝালদা হাই স্কুল মাঠে ঝালদা এক নম্বর ব্লক তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠানে এই বার্তা দেন দেবাংশু এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্বের পাশাপাশি রাজ্য তৃণমূলের প্রথম সারির নেতারা কি করলো রোজ সিবিআই পাঠাচ্ছে রোজ ইডি পাঠাচ্ছে আজকে একে গ্রেফতার করছে কালকে ওকে গ্রেফতার করছে মানুষের মধ্যে একটা হাওয়া তুলে দিচ্ছে তৃণমূল মানে চোর রোজ চিৎকার করছে চোর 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 সম্মেলনের শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেবাংশু ভট্টাচার্য বলেন বিজেপি নেতারা পঞ্চায়েত নির্বাচনের আগে সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলছেন তারা ইতিমধ্যেই গ্যাসের দাম বাড়িয়ে সার্জিক্যাল স্ট্রাইক করে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা ডিসেম্বরে সরকার অচল হয়ে যাবে বলেও যে দাবি করেছেন তারও কড়া প্রতিক্রিয়া দিলেন দেবাংশু আর সব যখন চোর চোর করে চাচা সবাই চোর খোঁজে ও বাস থেকে নেমে পড়ে এখন সিপিএম বিজেপি কংগ্রেসের হয়েছে এই দশা নিজেরা মানুষের পকেটটা তো কেটে নিয়ে যে পকেটটা কেটে নিয়ে চোর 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 করে চলে যায় এদিক ওদিক ঘুরছে আর নিজেরা কেটে পড়ছে তেরা হচ্ছে পকেট কটাক্ষ করে তিনি বলেন লোডশেডিং বিজেপি নেতার কথায় মানুষ গুরুত্ব দেয় না এর আগে তিনি উনিশে হাফ একুশে সাফের মতো একাধিক মন্তব্য করেছেন তিনি বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দরজা খুলে দিলে বিজেপি দলটাই উঠে যাবে তার এই মন্তব্যের পরেই কটাক্ষ উড়ে এসেছে বিজেপি শিবির থেকেও দিদি চলে গেলে ইলেকট্রিকের তার আর পৌঁছবে না দিদি চলে গেলে শান্ত জঙ্গল আর থাকবে না দিদি চলে গেলে আবার সেই বমগুলি ফেরত আসবে দিদি চলে গেলে আবার সেই অনাহার ফেরত আসবে পুরুলিয়া থেকে অনিল গিরি রিপোর্ট আজতক বাংলা দিদি চলে গেলে আমাদের মায়েদের কান্না ফিরে আসবে আর চাই না আর চাই না আর না মায়েদের কান্না মমতা ব্যানার্জি যতদিন আছে শুধু উন্নয়নের বন্যা শুধু কাজের বন্যা শুধু কর্মঠ হওয়ার বন্যা